আমাদের সকলকে আমার চ্যানেল ইংলিশ নলেজে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমাদের ক্লাস চলছে কি সিবিসি অর্থাৎ যদি আমরা ইংরেজি সঠিকভাবে উচ্চারণ করতে চাই তবে আমাদের সিবিসি প্যাটার্নগুলি জানতে হবে। কারণ শব্দ উচ্চারণ এবং তা সঠিকভাবে পড়া বা পড়ে সেই উচ্চারণগুলোকে ইংরেজিতে যদি সঠিকভাবে উচ্চারণ করতে চাই বা সেগুলো ভাষায় প্রকাশ করতে চাই তাহলে আমাদের ইংরেজির উচ্চারণ ফরম্যাট জানতে হবে। সেই জন্য আমাদের সিভিসি, ভিসিবি এই ফরম্যাটগুলি জানা অত্যন্ত প্রয়োজন। কারণ কোনো শব্দ গঠন হয় এই সিভিসি এবং ভিসিবি এই ফরম্যাটের ওপর বেস করে। তো দেখো সিভিসি প্যাটার্নে গতকালকে আমি তোমাদের শর্ট সাউন্ডে সিভিসি ফরম্যাটে পড়িয়েছি যে একটি কনসোনেন্ট, একটি ভাওয়েল, তার সাথে কনসোনেন্ট দিয়ে একটি ওয়ার্ড হয়েছে, সেটা শর্ট সাউন্ডে কী কী ওয়ার্ড হয়েছে সেই একই জিনিসে আজকে তোমরা পড়ছো, সেটা লং সাউন্ডে হবে সিভিসি ফরম্যাট। এবং এরপরও ক্লাসে আমি ভিসিবি পড়াবো, সেখানেও তোমরা দেখতে পারবে যে কীভাবে ভিসিবি ফরম্যাটে শব্দ গঠন হচ্ছে। গত ক্লাসে তোমরা সিবিসি ফরম্যাটে শর্ট সাউন্ডের শব্দ গঠন করেছো, আজকে সিবিসি ফরম্যাটে লং সাউন্ডে নিয়ে আলোচনা। প্রথমেই দেখো যে বে, হ্যাঁ, তার আগেই বলি যে এর লং সাউন্ড হচ্ছে এ, এর লং সাউন্ড হচ্ছে হস্যই, ঠিক আছে? যেমন হস্যিকার বলি না, হস্যি বা দীর্ঘিকার এইরকম। তাহলে এর লং সাউন্ড হচ্ছে আই, হস্যই আই। ও এর লং সাউন্ড ও হয় বা ও হয়। আর এর লং সাউন্ড হচ্ছে ইউ, হস্যই হস্য। তাহলে দেখো যে কি বলছে যে একটা লং সাউন্ড অফ ভাওয়েল উইথ ওয়ান কনসোনেন্ট। তাহলে একটা কনসোনেন্টের সাথে একটা ভাওয়েল যুক্ত করে একটা লং সাউন্ড কীভাবে উচ্চারণ হচ্ছে দেখো। তাহলে যেমন দেখো বি এ কী হয়, এটা লং সাউন্ড বি এ বে, বিই বি, বি আই বাই, বি ও বো বা বউ হয়, আর বি ইউ বিউ। তো আগামী দিনের ক্লাস মানে গতকালকের ক্লাসে সিবিএসির শর্ট ফর্মে কী বলেছিল যে বি এ কী বলেছিল ব্যা, হ্যাঁ, বিইতে কী বলেছিল বে, বিআই কী পড়েছিল বিআই পড়েছিল বিগ, হ্যাঁ, বয় হচ্ছে বি, বি ও এ পড়েছিল ব, বি ইউ এ পড়েছিল কি মানে বা। কেমন আজকে লং সাউন্ডে দেখো সেই একই জিনিস যে বি এ কী হচ্ছে বি এ বে হচ্ছে, বিই বি হচ্ছে, বি হয় বা বি হস্যিকার হয়, আবার কোথাও কোথাও দীর্ঘিকারও হয়। বি আই বাই উচ্চারণ হয়, বিও বো বা বউ, বি ইউ বিউ। এবার তুমি এটা শব্দ গঠন করে তুমি দেখো যে কী হচ্ছে, দেখো যে এখানে যেমন লং সাউন্ড দেখো বি এ বি ওয়াই, হ্যাঁ, এখানে বি এ কী হলো বেবি। কেমন এখানে বি এতে কী হচ্ছে দেখো, তাহলে যেমন ধরো বি ইতে হয় বি ডবল ই পি, বিপ, কেমন বিপ, হ্যাঁ। তারপরে দেখো বি আই কী হয় দেখো, বি আই তোমাকে দেখাচ্ছি যে বাইট, ঠিক আছে, বি আই টি ই, তাহলে বাইট। আর বিওতে কী দেখো, বিওতে হয় বোট, বিও এ টি বোট। আর আছে কি বি ইউ, বিউতে বিউটি, বিইউ টি ওয়াই বিউটি। আর গত দিনের ক্লাসে এর শর্ট ফর্ম তুমি কি পড়েছিলে দেখো, দুটোর মধ্যে পার্থক্য দেখো, দুটো মানে কনসোনেন্ট এবং ভাওয়েল একই থাকছে, কিন্তু পাশে আর একটা কনসোনেন্ট যখন বসবে তখন তার শর্ট ফর্ম বা শর্ট সাউন্ড বা লং সাউন্ড এখানেই তার পরিবর্তনটা হচ্ছে। যেমন বি এ টি, তাহলে কী হলো শর্ট ফর্ম ব্যাট হয়ে গেল, বজফলা আকারটা ব্যাট। তারপরে কী পড়েছিল বিই, বিইতে কী পড়েছিল যে বেড, বয়কার ড বেড। দেখো এখানে এটা শর্ট ফর্ম বয়কার ড, এখানে লং ফর্ম দেখো লং সাউন্ড যে বিপ, হ্যাঁ। তারপরে দেখো বিআই, বিআই কী পড়েছিল কালকে, বিআই পড়েছিল কি যে বিগ, বিআইজি বিগ। আজকে দেখো লং সাউন্ডটি কী হচ্ছে বাইট। তাহলে দুটো দেখো কনসোনেন্ট এবং ভাওয়েল সেম থাকছে, কিন্তু এখানে আর একটা কনসোনেন্ট যখন বসছে তখন লং সাউন্ড
না শর্ট সাউন্ড হবে, ওখানেই তার পরিবর্তন হচ্ছে সাউন্ডের। কেমন? তারপরে কালকে যেমন বি ওতে কী পড়েছিল, বি ওতে পড়েছিল কি বন্ড, বিও এন ডি বন্ড, বন্ড ব নয় ডয়, ঠিক আছে? তাহলে এখানে কী বলছে বোট, বো, তাহলে এই বি ও এর উচ্চারণ ও আসছে, ঠিক আছে? কী হচ্ছে লং সাউন্ড, আর এটা বন্ড শর্ট সাউন্ড, এই বি ও এর উচ্চারণ ও আসছে। কেমন? তারপরে দেখো বিউটি, লং সাউন্ড বলে বিউ, এখানে কী পড়েছিল কালকে যে বি ইউ এ কী পড়েছে, বি ইউ এ পড়েছে বাট, বিউটি বাট, তাহলে বি ইউ এর উচ্চারণ এখানে হয়েছিল আ, আর এখানে কী হলো বয়ে হস্যি হস্যু, ঠিক আছে? তাহলে উচ্চারণ হচ্ছে বি ইউ এর, এখানে হচ্ছে হস্যই হস্যু। বোঝা গেল এইটুকু ফরম্যাট, যে এটা হচ্ছে লং সাউন্ড, এটা শর্ট সাউন্ডের ক্ষেত্রে, ঠিক আছে? এবার দেখো নেক্সট, যে সি এ কে, সিই সি, সিআই সাই, সিও কো বা কৌ, সিইউ কিউ। এখানে দেখো সিই কিন্তু কি হবে না, বা সিআই কাই হবে না, এখানে সি এবং সাই হবে, ঠিক আছে? এটা ওয়ার্ড প্যাটার্ন বেসিসের জন্য, ওয়ার্ড প্যাটার্নের জন্য, ঠিক আছে? যেমন তুমি যেমন এই যেমন সি এ যেমন কি দেখাও, সি এর লং সাউন্ড আমি দেখাচ্ছি, একটাই দেখাই তোমাকে আজকে এখন, সি এ কে, কেক, হ্যাঁ দেখো লং সাউন্ড কেক। কেমন? কালকে যেমন পড়েছিল সি এ টি ক্যাট পড়েছিল, ঠিক আছে? তাহলে সি এ কে, সিই সি, সিআই সাই, হ্যাঁ, সিও কো, সিইউ কিউ। এবার দেখো ডি এ ডে, ডিই ডি, ডয় হসি হবে, আবার ডয়ের দীর্ঘিও হয়, ডিআই ডাই, ডিও ডো, ডিইউ ডিউ, তাহলে ডে ডি ডাই ডো ডিউ। বোঝা গেল? তাহলে কিছু উদাহরণ দেখো, যেমন ডি এ টিই ডেট, যেমন ডি এ, হ্যাঁ, তারপর ডিআই সিই ডাইস, হ্যাঁ। তারপরে তুমি করতে পারো ও দিয়ে দেখো ডিও কী হয়, ডিও এমই ডোম। কেমন? তাহলে ডি এ ডে, ডিই ডি, ডিআই ডাই, ডিও ডো, ডিইউ ডিউ। আমাদের সঠিকভাবে ইংরেজির উচ্চারণ শিখতে গেলে আমাদের এই সিবিসি ফরম্যাটগুলি জেনে রাখা অত্যন্ত প্রয়োজন, তা নাহলে সঠিক ইংরেজি তো পড়তে পারবে, কারণ তুমি লেটার সম্বন্ধে ধারণা থাকবে, সব লেটারই চিনো, কিন্তু যখন উচ্চারণ করতে যাবে বা যখন ওয়ার্ড পড়তে যাবে তখন উচ্চারণ ভুল করে ফেলবে, কোনো সময় লং সাউন্ড করে ফেলবে, কোনো সময় শর্ট সাউন্ড করে ফেলবে, দেখা গেলো ওটার শর্ট সাউন্ড হওয়ার কথা ছিল সেখানে তুমি লং সাউন্ড করে ফেলছো। সেই জন্য আমাদের এই ফরম্যাটগুলো জানা অত্যন্ত প্রয়োজন, সেই জন্য তোমাকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখতে হবে, ঠিক আছে? তারপরে দেখো এফ এ ফে, এফ ই ফি, এফ আই ফাই, কেমন? এফ ও ফো বা ফৌ, এফ ইউ ফিউ, ঠিক আছে? তাহলে ফে, ফি, ফাই, ফো, ফিউ, কেমন? যেমন দেখো এফ এ, এফ এতে কী আছে ফেক, ঠিক আছে? এফ এ ফেক, তাহলে এফ ই, এফ ইতে হবে তোমার ফিড, ঠিক আছে? তারপরে তুমি দেখো এফ আই এ দেখছিলা ফাই, তাহলে এফ আই এন ই ফাইন, ঠিক আছে? তারপরে এফ ও, এফ ও ই ফো, ঠিক আছে? ফো, এফ ও দেখো ফো, ফো করে ফো বা ফো, ঠিক আছে? তারপরে আছে কি এফের পরে জি এ গে, জিই গি বা জি হয়, ঠিক আছে? জিআই গাই বা যাই, জি ও গো বা গো, জি ইউ গিউ, তাহলে গে, গি, গাই, গো, গিউ, জি এ গে, জিই গি, জিআই গাই, জি ও গো, জি ইউ গিউ। তাহলে এগুলো কি হচ্ছে লং সাউন্ড, কার একটি ভায়োল একটি কনসোনেন্টের, বা একটি কনসোনেন্ট একটা ভায়োলের যুক্ত একটা লং সাউন্ড, ঠিক আছে? তারপরে দেখো যেমন এইচ দিয়ে দেখো, এইচ এ কী হয় হে, এইচ ই হি, এইচ আই হাই, এইচ ও হো, এইচ ইউ হিউ, তাহলে হে, হি, হাই, হো, হিউ, লং সাউন্ড। এবার দেখো
জে এ জে, জে ই জি, জে আই যাই, জে ও জো বা জৌ, জে ইউ জিউ। তাহলে জে, জি, যাই, জো, জিউ। তাহলে এগুলো কি হচ্ছে? একটি কনসোনেন্ট এবং একটি ভাওয়েলের কি সাউন্ড? লং সাউন্ড। ঠিক আছে, জে, জি, যাই, জো, জিউ। কেমন? তারপরে দেখো নেক্সট কি আছে? কে এ কে, কে ই কি, কে আই কাই, কে ও কো, কে ইউ কিউ। তাহলে এগুলো কি? কে কে, দেখো লং সাউন্ড আসছে। কে ই কি, কে আই কাই, কে ও কো বা কৌ, কে ইউ কিউ। ঠিক আছে, তারপরে দেখো এল এ লে, এল ই লি, এল আই লাই, এল ও লো বা লৌ, এল ইউ লিউ। তাহলে লে, লি, লাই, লো, লিউ। তাহলে এল এ লে লং সাউন্ড। তাহলে কিছু দেখো উদাহরণ, দেখো উদাহরণ দিচ্ছি। যেমন দেখো এল এ কে ই কি হয়? লেক। আবার দেখো, আবার আই দিয়ে দেখো এল আই এন ই লাইন, ও এ ডি লোড। কেমন? তাহলে দেখো যে লেক, দেখো এটা কী হয়? লং সাউন্ড, অনেকক্ষণ ধরে হচ্ছে লেক। লাইন, হ্যাঁ, অনেকক্ষণ ধরে সাউন্ডটি হচ্ছে। লোড, ঠিক আছে, তাহলে এগুলো কি হচ্ছে? লং সাউন্ড। সিভিসির এগুলো কি হচ্ছে? লং সাউন্ড। ঠিক আছে, সি ভি সি কনসোনেন্ট, ভাওয়েল, কনসোনেন্ট। এবার দেখো এম এ মে, এম ই মি, এম আই মাই, এম ও মো, এম ইউ মিউ। তাহলে মে, মি, মাই, মো, মিউ। এম এ মে, এম ই মি, এম আই মাই, এম ও কি হয়? মৌ বা মো, এম ইউ মিউ। তাহলে এগুলো কি সাউন্ড? লং সাউন্ড। কিছু এক্সাম্পল দিচ্ছি, দেখো এক্সাম্পলে দেখো যে আছে এম এ, দেখো প্রথমে আছে এম এ কে ই মেক। কেমন? তারপর ই, তাহলে এম ই কী হয়? এ এল মিল। ঠিক আছে, তারপরে তুমি দেখো যে এম আই এন ই মাইন। ঠিক আছে, তারপরে দেখো মোড, এম ও ডি ই মোড। ঠিক আছে, এবার এবার দেখো এন এ নে, এন ই নি, এন আই নাই, এন ও নো, এন ইউ নিউ। তাহলে নে, নি, নাই, নো, নিউ। এন এ নে, এন ই নি, এন আই নাই, এন ও নো, এন ইউ নিউ। ঠিক আছে, তারপরে দেখো কী হবে? নেক্সট দেখো পি এ পে, পি ই পি, পি আই পাই, পি ও পো বা পৌ, পি ইউ পিউ। তাহলে এগুলো কি? লং সাউন্ড, সিবিসির লং সাউন্ড। তাহলে পি এ পে, পি ই পি, পি আই পাই, পি ও পো, পি ইউ পিউ। ঠিক আছে, যখন একটা উদাহরণ দিচ্ছি দেখো যে পি আই এন ই কী হয়? পাইন। কেমন? আর পিও কী হয়? পিও পো। তাহলে পি ও পি ই পোপ। তাহলে এ হচ্ছে না একটা লং সাউন্ড, পাইন, পোপ। ঠিক আছে, তাহলে লং সাউন্ড। এবার নেক্সট দেখো কী আছে? নেক্সট পি হলো। এবার দেখো আর এ রে, আর ই রি, আর আই রাই, আর ও রো, আর ইউ রিউ। তাহলে রে, রি, রাই, রো, রিউ। আর এ রে, আর ই রি, আর আই রাই, আর ও রো, আর ইউ রিউ। ঠিক আছে, তাহলে রে, রি, তাহলে রে, রি, রাই, রো, রিউ। এবং দেখো আর আই দিয়ে হয় রাইস, আর আই সি রাইস। ঠিক আছে, আর আর ও দিয়ে কী হয়? আর ও দিয়ে হয় আর ও এম ই রোম। কেমন? তারপরে দেখো লং সাউন্ড এস এ সে, এস ই সি, এস আই সাই, এস ও সো, এস ইউ সিউ। এইভাবে পড়তে হবে, মানে ঝাড়া মুখস্থ করতে হবে। সে, সি, সাই, সো, সিউ। এস এ সে, প্রথমে পড়ে নেবে। এস এ কী হয়? সে। এস ই কী হয়? সি। এস আই কী হয়? সাই। এস ও কী হয়? সো বা সৌ। এস ইউ কী হয়? সিউ। দিয়ে পড়বে কীভাবে? সে, সি, সাই, সো, সিউ। কেমন? নেক্সট কী আছে দেখো, যেমন দেখো টি এ টে,
টিই টি, টিআই টাই, টিও টো বা টৌ, টিইউ টিউ। কেমন পড়বে? টে টি টাই টো টিউ, টে টি টাই টো টিউ। কেমন? আমরাও ছোটোবেলায় এভাবেই পড়েছি। কেমন? তারপরে আছে নেক্সট কী আছে? ভি। যেমন ভি এ কী হয়? ভে, ভিই ভি, ভিআই ভাই, ভিও ভো, ভিইউ ভিউ। তাহলে ভে, ভি, ভাই, ভো, ভিউ। ভিএ ভে, ভিই ভি, ভিআই ভাই, ভিও ভো, ভিইউ ভিউ। এভাবে তোমরা পড়বে প্রতিনিয়ত, তাহলে এটা মুখস্থ হয়ে যাবে। দিয়ে তোমরা অটোমেটিক্যালি দেখবে যখনই কোনো ওয়ার্ড দেখবে, কোনো নিউজ পেপারে বলো, কোনো প্যারাগ্রাফ বলো, বা কোনো পোজ বা পোয়েম পড়তে যাবে, বা কোনো কিছু যখন পড়তে হবে, যখনই দেখবে কোনো ওয়ার্ড, তাহলে অটোমেটিক্যালি যখন তুমি সেটা পড়তে যাবে, এগুলো যদি তোমার মুখস্থ থাকে, তাহলে তোমার সাউন্ড বেরিয়ে আসবে নিজে থেকেই। তারপরে দেখো নেক্সট আছে জেড এ জে, জেড ই জি, জেড আই যাই, জেড ও জো, জেড ইউ জিউ। তাহলে জে, জি, যাই, জো, জিউ। তাহলে আমরা আজকে ক্লাসে কী বলবো, যে সিবিসি যে লং সাউন্ড হয় সেই নিয়ে আজকে আমরা পড়লাম। এর গত দিনের ক্লাসে আমি তোমাদের সিবিসির শর্ট সাউন্ড পড়িয়েছি। যারা তোমরা সেই ক্লাসটি দেখোনি, আগের ক্লাসটি গিয়ে ফলো করো, তাহলে শর্ট সাউন্ড সম্বন্ধে ধারণা হয়ে যাবে। আর আজকে লং সাউন্ড সম্বন্ধে তো তোমাদের বোধহয় ধারণা হয়েই গেল। আর এইভাবে মুখস্থ করবে, যে ওয়ার্ডগুলো তোমরা নিজে থেকে প্র্যাকটিস করবে বই খুলে, ঠিক আছে, বা কোনো ডিকশনারি থেকে পড়বে, দিয়ে ওয়ার্ডগুলো প্র্যাকটিস করবে উচ্চারণ করতে। যে বিএটি ব্যাট, তাহলে কী হলো ব্যাট, তাহলে কী শর্ট সাউন্ড। আবার বিএবিওয়াই পড়বে বেবি, হ্যাঁ, তাহলে এটা কি হয় লং সাউন্ড। এবার বিএবিওয়াই যখন করবে, সেখানে যে বে বি তো করবেন না, তাহলে বিএবিওয়াই দেখবে অটোমেটিক্যালি বেবি চলে আসবে নিজে থেকে। হ্যাঁ, ঠিক আছে, তাহলে আশা করি তোমরা ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। আর যারা আমার ক্লাসে প্রতিনিয়ত দর্শক, তারা তো অবশ্যই একটি লাইক দিবে এবং শেয়ার করবে, এবং যারা আজকে নতুন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে। তাহলে আজকের ক্লাসে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার নতুন কিছু নিয়ে আলোচনা করব। তাহলে ওকে, টাটা।